শ্রমিকের ট্রেন চলছে ট্র্যাকের ওপর দিয়ে, তার মাঝখানে ফায়ার ট্রাক, জিপ, অ্যাম্বুলেন্স, টমটম সব দাঁড়িয়ে আছে পার্কিং করা। চিক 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 করে ট্রেন যাচ্ছে, আর শ্রমিক মাঝে মাঝে ভাবছে ট্রেনটার সাথে কি বদমাশি করা যায়। দেখুন কিভাবে ট্রেনটাকে দাঁড় করিয়ে দিচ্ছে গাছ দিয়ে। বেশ সুন্দর দেখতে লাগছে ট্রেনটা, ট্র্যাকের ওপর দিয়ে যাচ্ছে। শ্রমিক ট্রেনটাকে ট্রেনের উপর চাপ দিয়ে বন্ধ করার চেষ্টা করছে। ট্রেনের কাছে আরও অনেক খেলনা গাড়ি রয়েছে, একটা পুলিশ কার, মনস্টার ট্রাক, মনস্টার জিপ সব আছে। ট্রেনের একটা বগি উল্টে গেছে, ট্রেনের ইঞ্জিন তাও চলছে। যাও শ্রমিক, বন্ধ করে এসো, যাও। ও ট্রেনের চাকাটা ট্র্যাক থেকে বেরিয়ে গেছে, বন্ধ করো। ট্রেন বন্ধ হয়ে গেছে। যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাই বাই বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো।